হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো গাইজ আজকে একটি ছোটো একটি সাউন্ড টেস্টের ভিডিও দেবো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আছে আউজার 200 ওয়াট। তো গাইজ তার অপর সাইডে গাইজ আছে গাইজ Qone 300 ওয়াট। তো গাইজ এখানে কোন স্পিকারটা ভালো বাজবে গাইজ আমি বুঝতে পারছি না। তো গাইজ চলো মালটাকে ফিটিং করে নিই। তো গাইজ তোমরাই অবশ্যই কমেন্টে বলো এখানে কোন স্পিকারটা গাইজ ভালো বাজে। তো গাইজ যারা যারা এখনও চ্যানেলটিকে গাইজ সাবস্ক্রাইব করে নি গাইজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর একটি লাইক করে দাও। ਸ਼ਿੰਗਾਰ ਲੱਗ ਗਈ ਜਦੋਂ ਮੇਲੇ ਵਿੱਚ ਪਾਣੀਏ ਦੀ ਹੱਟੀ ਵਿੱਚ ਜਾ ਕੇ ਵੜ ਗਈ